পিওর কপার ওয়্যার 2023 মেড ইন পাকিস্তান নাজির ইন্ডাস্ট্রিজ লিমিটেড। বিকজ দেখেন অনেক বাতাস, কিন্তু একদম আমি সিরিজে চালাইছি, তারপর কিন্তু অনেক বাতাস এবং সাউন্ডলেস। আপনারা দেখেন একটু সাউন্ড নেই ফ্যানটা কিন্তু। ভিউয়ার্স, স্ট্যাটাসের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো পাকিস্তানি 4 পাখার সিলিং ফ্যান, অরিজিনাল পাকিস্তানি 4 পাখার সিলিং ফ্যান। এটা দেখেন পাকিস্তানি অফ হোয়াইট কালারের ডিজাইন করা, এবং পাখাটা কিন্তু অনেক সুন্দর একটা পাখা, 100% অ্যালুমিনিয়াম। আপনার ডাবল বেয়ারিং এর ফ্যান। এটা হলো আপনার দুইটা কালার, একটা হলো অফ হোয়াইট কালার, একটা হলো ব্ল্যাক কালার। এটা কিন্তু ডাবল বেয়ারিং এর এবং 100% কপার ওয়্যারের ফ্যান। আর আরেকটা ডিজাইন হচ্ছে এটা পাক ইম্পিরিয়াল। এই ফ্যানটা দেখেন সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এই ফ্যানটা কিন্তু দেখেন ডিজাইনটা অনেক সুন্দর এবং গোল্ডেন কালার। এটা কিন্তু পাখাটা দেখবেন, পাখাটা কিন্তু একদম নাইফ পাখা। এটা পাখাটা কিন্তু আরো সুন্দর এবং নাইফ ব্লেড। এটা কিন্তু ডাবল বেয়ারিং এবং 100% কপার ওয়্যার। ভিউয়ার্স, এরপরে এটা হলো আরো আকর্ষণীয় একটা ফ্যান। এটা হচ্ছে চিতা মডেল। এটা হলো পাক পাঞ্জাব চিতা মডেল। এটাও 4 পাখা এবং চিতা মডেলে কিন্তু অনেক সুন্দর লাগে। এখানে দেখেন আপনি পাখাটা দেখেন অনেক সুন্দর, এবং লাগানোর পরে কত সুন্দর লাগতেছে ফ্যানটা। এবং এটা কিন্তু পাকিস্তানি চিতা মডেলের সবচেয়ে সুন্দর চিতা। এটা দেখতে কিন্তু অনেক রাজকীয় একটা ফ্যান এবং নতুন একটা ফ্যান, একদম নতুন ডিজাইন এবং আধুনিক ডিজাইন। ভিউয়ার্স, এই তিনটা ফ্যানই কিন্তু অনেক সুন্দর ফ্যান। এটা দেখেন আপনার মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। পিওর কপার ওয়্যার 2023 মেড ইন পাকিস্তান নাজির ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই প্রত্যেকটা ফ্যানই কিন্তু অনেক বাতাস হবে। এটা কিন্তু অফ হোয়াইট, ব্ল্যাক, চিতা এবং গোল্ডেন। প্রত্যেকটা ফ্যানই কিন্তু অনেক বাতাস এবং 56 ইঞ্চি। প্রত্যেকটা ফ্যান কিন্তু 56 ইঞ্চি পাখা। প্রত্যেকটা ফ্যানের সাথে আপনার একটা করে রেগুলেটর পাবেন, ক্যানাপি থাকবে, ডাউন ডোর থাকবে এবং ডাবল বেয়ারিং এর এবং প্রচুর বাতাস। প্রত্যেকটা ফ্যান কিন্তু প্রচুর বাতাস এবং দেখতে অনেক সুন্দর। ভিউয়ার্স, এখন চালায় দেখাইতেছি ফ্যানটা কিভাবে সাউন্ডলেস এবং বেটার কোয়ালিটির ফ্যান। আপনারা একটু দেখেন ফ্যানটা চলতেছে, এবং আসলে আমরা সিরিজে দিছি কিন্তু একদম স্মুথলি চলতেছে এবং একদম সাউন্ডলেস, এবং চলার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে চিতা ফ্যানটা। ভিউয়ার্স, দেখেন অনেক বাতাস, কিন্তু একদম আমি সিরিজে চালাইছি, তারপর কিন্তু অনেক বাতাস এবং সাউন্ডলেস। আপনারা দেখেন একটু সাউন্ড নেই ফ্যানটা কিন্তু, একদম সাউন্ডলেস, প্রচুর বাতাস। আর এগুলি আসলে পাকিস্তানি ফ্যানের বেয়ারিংগুলি অনেক বেটার কোয়ালিটি বেয়ারিং হওয়ার কারণে আসলে আপনার সাউন্ডলেস থাকে আর কি ফ্যানটা। ভিউয়ার্স, এই 4টা ফ্যানই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ আছে স্টারটেরাস ইলেকট্রনিক 409 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স, নিউ মার্কেট অরিজিনাল যেটা নিউ মার্কেট, এটা আসলে একতলা মার্কেট। অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ভাইয়া কয়তলায় আপনাদের দোকান? না ভিউয়ার্স, আমাদের যেটা দোকান ওটা হচ্ছে যেটা অরিজিনাল নিউ মার্কেট, নিউ সুপার আছে, চন্ডিমা আছে এবং বিশ্বাস বিল্ডার্স আছে। যেটা অরিজিনাল নিউ মার্কেট ওটা হচ্ছে আমাদের ঠিক অ্যাড্রেস 409 নিউ মার্কেট, ঢাকা। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কল করলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা ফ্যান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের চয়েস মতো যে কোনো ট্রান্সপোর্টে আমরা এটা কিন্তু পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, আপনারা আমাদেরকে নক করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আপনাদের যে ফ্যানটা পছন্দ হবে, ব্ল্যাকটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, অফ হোয়াইটটা পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেবো। ভিউয়ার্স, স্টারটেরাস ইলেকট্রনিক সবসময় আপনাদেরকে বেটার কোয়ালিটি এবং সবচেয়ে আধুনিক ফ্যান দেওয়ার চেষ্টা করে সবসময়। ভিউয়ার্স, এবং কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান দেওয়ার চেষ্টা করে। পাক পাঞ্জাব সুপার এই ফ্যানগুলি প্রত্যেকটা ফ্যানের ওয়ারেন্টি আছে। স্টারটেরাসের পক্ষ থেকে 20 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন আপনারা। ভিউয়ার্স, এই ফ্যানগুলি স্টারটেরাস ইলেকট্রনিক সবসময় আপনাদেরকে আপডেট প্রাইস দেয়, কম দামে দেওয়ার চেষ্টা করে। এই যে ফ্যানটা আছে পাক পাঞ্জাব রিগেলের ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইট কালারের যে ফ্যানটা আছে, এই ফ্যানটা আপনাদের জন্য রেট পর থাকবে 7300 টাকা। 7300 টাকা। ভিউয়ার্স, চিতা এবং ইম্পিরিয়াল এই যে ডিজাইনের ফ্যানটা, আর এই যে সাইডে ডিজাইন করা, এবং এই ফ্যানটা যেটা মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিং এর এবং হাই বাতাস, মানে হাই স্পিড এবং সাউন্ডলেস ফ্যান, এবং এই চিতা, এই দুইটা ফ্যানের প্রাইস পড়বে 7800 টাকা। ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদেরকে কম দামে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।